আসসালামু আলাইকুম। RAC ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে জিনিসগুলো আসলে অনেকে জানা দরকার, বিশেষ করে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমি তো বিশেষ করে রেফ্রিজারেশনের এয়ার কন্ডিশন ডিপার্টমেন্ট নিয়েই আমি আসলে সবসময় ভিডিওগুলো করে থাকি। তো আমার কাছে বিভিন্ন সময় অনেকেই ভিডিও দেখে যারা নতুন স্টুডেন্ট, বিশেষ করে ইন্টার্নিতে আছে, তারা অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাই কোথায় আমি জব করব, কোন কোম্পানি থেকে জব হবে, ভাই আমাকে একটা জব দেন। তো আপনাদের তাদের জন্যই আমি আসলে আজকের ভিডিওটা। তো যারা আসলে শুনতে চান তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, যে অনেকেই হয়তো একটা জিনিস চিন্তা করা দরকার, কারণ আমার ভিডিওগুলো কমপক্ষে প্রায় 500 থেকে 700 মানুষ দেখে, বিশেষ করে সবাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তো সবাই যদি আমার কাছে একটা করে চাকরি দেন চান, আমি তো আসলে ততগুলো মানুষের চাকরির ব্যবস্থা করতে পারবো না। তো মাঝখানে আমি যে নিয়োগটা দিয়েছিলাম যে আমার চ্যানেলের মধ্যে কিছু টেকনিশিয়ান লাগবে, টেকনিশিয়ান যদি যে কয়জনই হোক, কারণ আমার টেকনিশিয়ান প্রায় 50-60 জনের মধ্যে টেকনিশিয়ান লাগবে, সে অথবা হেল্পার লাগবে, এই জায়গায় আমি আপনাদের যে কেউ আসলে আমি চাকরির ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। আর যদি ইঞ্জিনিয়ার হয়, একটা হিসাব করেন একটা কোম্পানিতে ইঞ্জিনিয়ার থাকে বা কয়জন। আর তারপরেও আমি যখন ইঞ্জিনিয়ার নিয়োগ হবে অবশ্যই আমি আপনাদের জানাবো। তো এখানে ভুল বুঝবেন না। আরেকটা বিষয় কি, অনেকে হয়তো বা কিছু কিছু মানুষ অনেকেই ভাবে যে শুধু ইয়ের কথা বলে আমি চাকরি চাই বা আমাকে একটু হেল্প করতেছেন, আমি একা কয়জনকে করব। তো এই জন্য আমি চাই, আমি তো আসলে হেল্প সরাসরি চাকরির জন্য আমি আপনাকে চাকরি নিয়ে দিতে পারবো না, কিন্তু যদি আপনি কোনো জায়গায় ইন্টারভিউতে যান বা আপনি চাকরি পাইছেন কিন্তু আপনি চাকরিটা রাখতে পারছেন না, যেমন অনেক ইঞ্জিনিয়ার আছে চাকরি পায়, 1 বছর চাকরি করতেছে, করার পরও সে কাজ বুঝতেছে না, আমি আসলে তাদেরকে সরাসরি হেল্প করতে পারবো যে তার চাকরিটা কিভাবে বাঁচানো যায়, এবং কি কোনো একজন স্টুডেন্ট যদি ইন্টারভিউ বোর্ডে যায় সে কিভাবে চাকরিটা পাবে, এই টাইপের আমি হেল্প করতে পারবো। বুঝতে পারছেন বিষয়টা? আর তারপরে যদি কোনো সময় যারা আসলে কিভাবে আমি পারবো, যেমন আমি যে টিউটোরিয়ালগুলো দেই, অনেকেই ভাবতে পারেন যে এই জিনিসটা কাজে লাগবে না, যে এই জিনিস পারবে তার ভাই চাকরি করা লাগবে না। আমি বলতেছি সে চাকরি পাবে না, চাকরি পাইলেও সে কোনোদিনও মানে ভালো পজিশনে যেতে পারবে না। এর কয়েকটা কারণ কি, কারণ আপনি খেয়াল করবেন পলিটেকনিক্যাল প্রত্যেকটা বেসেই, প্রতিটা বেস বের হয় 40 থেকে 50 জন স্টুডেন্ট থাকে। আপনি খোঁজ নিয়ে দেখবেন প্রতি বেসেই 3 থেকে 4 জন স্টুডেন্ট সবসময় ভালো চাকরি পায়। অনেক সময় তাদের রেজাল্ট খারাপ কিন্তু তারা ভালো চাকরি পায়। কিভাবে পায় জানেন? তারা ওই ওই প্রথম সেমিস্টার থেকেই তাদের মাথার মধ্যে একটা চিন্তা থাকে, আমি কিভাবে কাজ শিখবো, কিভাবে কাজ শিখবো। তো তারা আসলে আবার অনেকেই ভাবে কি যে কাজ শিখা আর কি, 3 মাস ইন্টার্নি করবো, ওই সময় কাজ শিখে নেব। অনেকের ধারণা এরকম। আবার অনেকেই ভাবতেছে কি যে রফিক ভাই ভিডিও দিতেছে ওটা দেখবো নি, যখন কাটে তখন দেখবো না। তাহলে ভাই আপনার জন্য এটা আসলে দরকার নাই, অযথায় সময় নষ্ট করার দরকার নেই, আপনি অন্য প্রফেশনে চলে যান। যেমন অনেকটাই আমরা দেখি ফেসবুকে যখন কোনো একটা স্ট্যাটাস দেওয়া হয়, যখন বলা হয় যে পলিটেকনিক্যালের পরে আমি অনেক বড় ভুল করছি, আপনি আসলে সবচেয়ে বড় ভুল করছেন কি জানেন? আপনি পড়াশোনা করেই ভুল করছেন, শুধু পলিটেকনিক্যালের পরে ভুল করেনি। আপনি হয়তো বা ইন্টারমিডিয়েট পড়লে যে কতটুকু করতেন, এটাও আসলে চিন্তার বিষয়, এটা মন খারাপ করেন না। তো কারণ কি জানেন? আপনাদের নিজেদের মধ্যে কনফিডেন্স নাই। অনেকের ধারণা যে আমি তো ভাই কাজ জানি, তারপর আমি চাকরি পাই না। এইসব গল্প অনেকেই শুনছি যে কারিগরি শিক্ষা নিলে চাকরির অভাব নাই, কিন্তু এখন কাজ জানে চাকরি জানে, আপনার মধ্যে আরো কিছু গ্যাপ আছে। আপনি নিজেকে ডেভেলপ করেন, ইনশাল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। আমি যতটুকু জানি একটা কাজ জানা একটা ছেলে কোনোদিনও বসে থাকতে পারে না। হতে পারে সে কম স্যালারি আয় করতেছে, হতে পারে সে, আমি তো একদিন একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে রেফ্রিজারেশনের এয়ার কন্ডিশনিং স্টুডেন্ট সে বেকার আছে, তাহলে তার নিজের ব্যর্থতা। কারণ একটা কাজ জানা স্টুডেন্ট সারা মাস যদি ট্রাই করে অন্তত পক্ষে 2টা এসির গেস্ট চার্জ করতে পারবে, 5,000 5,000 10,000 টাকা আয় করতে পারবে। এখন যদি বলে আমি কাজ জানি, তার মানে আপনি কাজ জানেন না। আপনি যদি কাজ জানাটা একটা জিনিস, কিভাবে আয় করতে হয় এটাও জানতে হয়। তো আপনাদের করতে হবে কি জানেন? ভুল বুঝবেন না আমাকে, কারণ যেহেতু আমি এই ডিপার্টমেন্ট নিয়ে অনেকদিন ধরেই কাজ করতেছি, আমার যতটুকু সাধ্য, কারণ আমি তো ভাই কোনো একটা বড় কোম্পানির মালিক না, আমি আপনাদেরকে চাকরি দিব। তো আমি যেহেতু দীর্ঘদিন চাকরি করতেছি, নিজে অনেক কিছু শিখছি এবং কি শিখতেছি, এইটুকুই আমি শেয়ার করি। আর সবচেয়ে বড় কথা, আপনারা যদি নেট ঘেটে দেখেন, আপনার প্রফেশনাল লেভেলে রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং বিহারের চিলার নিয়ে
জবের ক্ষেত্রে কি কি প্রবলেমগুলো পড়তে হয়, কারো কি ভিডিও পাবেন? চ্যালেঞ্জ করে বলতেছি আপনি পাবেন না। যদি পান আমাকে লিঙ্কটা দিবেন, আমি নিজেও একটু শিখবো ভাই। এখানে আমি চ্যালেঞ্জে টাকা পয়সা চ্যালেঞ্জ না, যেহেতু আমি এখানে ফ্রিতে সবকিছু করতেছি। আরেকটা জিনিস আপনাদের বলতেছি, বাটপার হতে সাবধান হতে হবে আপনাকে। দেখবেন বিভিন্ন ফেসবুক গ্রুপ, বিভিন্ন ইউটিউব চ্যানেল বা আরো আদার্স ফেসবুক পেজগুলোতে দেখবেন আমি রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন ডিপার্টমেন্ট নিয়ে কাজ করতে চাই, আপনাদের লাগবে। কাজ করতে চান, দেখবেন যে ওই পর্যন্তই, নিজের পপুলারিটির জন্য। আমিও বলেছি, আমি কেন বলেছি, আমার প্রমাণ আছে ভাই। আমি যতটুকু পারি প্রতি সপ্তাহে, প্রতিদিন না পাইলেও সপ্তাহে 3 থেকে 4টা আমি ভিডিও দিই, যতটুকু পারি মানুষকে মোটিভেশন করার জন্য। এবং কি টুকিটাকি যে কাজগুলা, যে সোর্সগুলা, যেমন আমি সফটওয়্যার দিয়ে কীভাবে ভিআর করব, কোনো জায়গায় পাবেন না। আমি যেভাবে প্রজেক্টগুলোতে যে প্রবলেমগুলো হয়, একটা ক্লায়েন্ট কি ধরনের ইঞ্জিনিয়ার চায়, একটা কোম্পানি কি টাইপের ইঞ্জিনিয়ারকে ভালো মানে দায়িত্ব দেয়, দায়িত্বগুলো কি টাইপের হয়, এই প্রবলেমগুলো কীভাবে সলভ করতে হয়, আমি এই জিনিসগুলো দিই। আর আমি তো শুধু এমন তো নয় ফাপত দেই। আবার অনেকেই আছে কি জানেন, আমি ইদানিং কয়েকটা পোস্ট দেখতেছি ফেসবুকে যে ফ্রি টাইমকে কাজে লাগে এইচভিএস এর ডিজাইন ভাই তো সহজ না। যে কথা বলতেছে সে কত বড় ডিজাইনার, তার একটু খোঁজ খবর নিন। আপনি যদি আমিও তো আপনাকে বলতে পারতাম ভাই আমি আপনাকে ডিজাইন শেখাবো, 5,000 টাকা লাগবে, ডিজাইন শিখলে চাকরি শেষ নাই ভাই। এটা হবে কি, অনেকেই যেমন বলতেছেন যে কারিগরি শিক্ষা নিলে চাকরি হয়, মনের কাছে মনে হচ্ছে অনেকে চাকরি পাইছেন, অনেকে পান নাই। আর যারা পান নাই তারা ভাবতেছেন আমি একটা প্রতারণার মধ্যে পড়েছিলাম। আপনারা যদি আবার এই ফাঁদে পা দেন, এই বলেন যে 4,000 5,000 টাকা দিয়ে একটা কোর্স করব, আবার সেখানে আমি কোর্স করলে আমার জব হবে, তাহলে আপনি আবার একবার প্রতারিত হবেন। এই প্রতারক থেকে আপনাদের সাবধান হতে হবে। আমাকে অনেকেই আমাকে 20 থেকে 25 জন মানে স্টুডেন্ট লেভেলে আছে এবং বিভিন্ন জায়গায় জব করতেছে, আমাকে অফার করছে ভাই আপনি যত টাকা চান আপনার কাছে আমরা ডিজাইনের কোর্স করব। আমি করাই না, কারণ কি জানেন, আমি বাণিজ্যিক চিন্তা করে এই ইউটিউব চ্যানেল খুলিনি, এই ফেসবুক পেজ খুলিনি, ফেসবুক গ্রুপ খুলিনি। আপনারাও ইতিমধ্যে আমার যে ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে এই জিনিসটা আসলে বুঝবেন। আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে আমাকে রিকোয়েস্ট করবেন, হতে পারে 2 দিন দেরি আর বেশি, আমি ইনশাল্লাহ এই ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসবই। আমি যদি নাও জানি এই টপিক্সের মধ্যে, আমি জেনে আমি আমার সিনিয়রদের কাছে জানবো, আমার কলিগদের কাছে জেনে বা আমি নিজে স্টাডি করে শিখে আমি আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের শিখাবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন ডিপার্টমেন্টের স্টুডেন্ট আমার এই ভিডিওগুলো দেখেন, যারা একটু চুল পরিমাণে উপকৃত যদি হয়ে থাকেন, তাদের কাছে আমি আসলে তথ্য কিছু চাই না। তাদের কাছে একটা রিকোয়েস্ট আপনি করবেন কি, আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবেন, তারাও যাতে সাবস্ক্রাইব করে এবং কি তারাও ভিডিওগুলো দেখে। আসলে যে একটা জিনিস কি, একটা ভিডিও যখন মানুষ বেশি দেখে, একটা কাজ করার আগ্রহটা বেশি থাকে, ওই সময় একটা কাঁধে দায়িত্ব এসে যায় যে আমার ভিডিওগুলো দেখতেছে 500 700 1000 2000 5000 মানুষ, তারা আমার কাছে এই রিকোয়েস্টটা করতেছে, এই জন্য আমার এই ভিডিওটা করা দরকার। আর যদি মনে হয় যে 1 জন 2 জন, ওই সময় আসলে না একটুটা আগ্রহটা কমে যায়, এটা আসলে সবাই বুঝেন। তা আশা করি সবাইকে বুঝতে পেরেছি। আমি নেক্সট ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে ভিআর এয়ার কন্ডিশনিং এ যদি আপনি ইঞ্জিনিয়ার, সাইট ইঞ্জিনিয়ার হন কি দায়িত্ব থাকে, একটা চিলার প্রজেক্টের সাইট ইঞ্জিনিয়ারের কি দায়িত্ব থাকে, একটা ডিজাইন ইঞ্জিনিয়ারের দায়িত্ব কি, একটা সার্ভিস ইঞ্জিনিয়ারের দায়িত্ব কি থাকে, এবং কি সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স ইঞ্জিনিয়ারের কি টাইপের দায়িত্ব থাকে, এবং কি এই রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সেলস এন্ড মার্কেটিং ডিপার্টমেন্টও অনেক বড় একটা ডিপার্টমেন্ট, এটাও ডিপার্টমেন্টের জব। তো কোন সেক্টরটাতে কি কি অভিজ্ঞতা থাকলে আপনি কোন সেক্টরটাতে আগাবেন, আপনি ভালো করতে পারবেন, এই বিষয়ে আমি যতটুকু পারি আপনাদের শেয়ার করব। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।